দাদা আজকে আপনাদের সামনে নিয়ে আছি গোলাক 17, এটা 5 জেনটা। তবে এটা আপনারা প্লেট ইউজটা পাবেন, এটা আপনারা বিবি ইউজ করতে পারবেন স্টিলে, খুবই মেটাল। এটা অর্ডার দিলে আপনারা 5 পিস C02 গ্যাস পেয়ে যাবেন, ঠিক আছে? অর্ডার দিতে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এগুলো কিন্তু সবই মেটাল পলিবার, গ্যাস ইনজেক্ট করে এগুলো আপনারা শুটিং টার্গেট করতে পারবেন। স্টিলের বিপুজগুলো দেখুন, ভারী ওয়েট আছে, এটা ভারী ওয়েট। স্পিড টেস্ট করতে পারবেন, দেখাবো। দেখুন দাদা, খুবই দারুণ স্পিড, খুবই দারুণ।